আমাদের সকলের প্রাণের প্রিয় ছোট্ট বন্ধুরা, খেলতে খেলতে লেখাপড়া, পড়তে পড়তে খেলার আজকের আসরে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমরা যে যে বিষয়গুলো জানবো একটু তোমাদের বলে নিই। আজকে আমরা একটা বাংলা গান শিখবো, সেটা তোমাদের বইয়ে আছে, তৃতীয় শ্রেণীর পাতাবাহার বইয়ের একটি কবিতা আমরা গানের সুরে করব। তোমাদের দ্বিতীয় শ্রেণীর একটি ইংরেজি কবিতা আমরা গানের সুরে করব। আজ আমরা প্রথম শ্রেণীর তোমাদের জন্য বিভিন্ন স্বরচিহ্ন গুলো নিয়ে আলোচনা করব, সেটা করবেন সুচেতা দিদিমণি। আজকে আমরা অঙ্ক মজা করে শিখব। এই যে ধরো আমরা যে গসাগু নির্ণয় করতে শিখেছি হাতে কলমে, আজকে আমরা গুণনীয়ক নির্ণয়ের পরের ধাপটায় জানব। দুটো নিয়মে আজকে গুণনীয়ক করতে শিখব। আর আজকে আমরা গল্প দিদার কাছে গল্পের ছলে ব্যাকরণ শিখব। তো চলো বন্ধুরা, আজকের আসর আমরা শুরু করি তোমাদের দ্বিতীয় শ্রেণীর একটি ইংরেজি কবিতা গানের সুরে গাওয়ার মাধ্যমে। ছোট্ট বন্ধুরা, তোমরা তাহলে বের করে ফেলো তোমাদের যে দ্বিতীয় শ্রেণীর আমার বই আছে, তাতে দেখো আমরা এই পাতায় একটা দারুণ ছড়া আছে। তোমরা নিশ্চয়ই তরমুজ খেতে খুব ভালোবাসো। এই গরমে আমরা তরমুজ দেখেছি, তরমুজের মধ্যে প্রচুর কিন্তু ভালো উপাদান আছে যেগুলো আমাদের গ্রহণ করতে হবে। লাল রঙের তরমুজ হয়, লাল মানে আয়রন আছে। তো যাই হোক, সেই তরমুজ নিয়েই সুন্দর একটা কবিতা আছে। তরমুজের ইংরেজি কি? ওয়াটারমেলন। তাহলে চলো বন্ধুরা, আমরা শুরু করি আমাদের আজকের ছড়া গান। Watermelon, watermelon rolling down the street. Watermelon, watermelon stopped at my feet. Watermelon, watermelon rolling down the street. Watermelon, watermelon stopped at my feet. Bolo. Watermelon, watermelon rolling down the street. Watermelon, watermelon stopped at my feet. Watermelon. My wagon and took him home. I put him in my wagon and took him home. I put him in my wagon and took him home. I hoped he'd like it and wouldn't try to roam. I put him in my wagon and took him home. I hoped he'd like it and wouldn't try to roam. And wouldn't try to roam. And wouldn't try to roam. তাহলে এরপর চলো আমরা, আমি এক লাইন করবো, আমার সাথে শুনে শুনে তোমরা করবে, রেডি? Watermelon, watermelon rolling down the street. Watermelon, watermelon stopped at my feet. I put him in my wagon. I put him in my wagon and took him home. And took him home. And I hoped he liked it and wouldn't try to roam. I hoped he liked it and wouldn't try to roam. I hoped he liked it and wouldn't try to roam. Water melon, water, water, melon, melon, bolo, water, melon, melon, watermelon, watermelon, water, melon, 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 watermelon, watermelon, R-O-L-L-I-N-G, R-O-L-L-I-N-G, R-O-L-L, roll, I-N-G, ink, R-O-L-L-I-N-G, rolling, R-O-L-L-I-N-G,
R-O-L-L-I-N-G, rolling. D-O-W-N, down. D-O-W-N, down. Down, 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 down. D-O-W-N, down. D-H-E, the. S-T-R. Watermelon rolling down the street. Follow? Watermelon, watermelon rolling down the street. Watermelon, watermelon stopped at my feet. Stopped at my feet. S-T-O-P-P-E-D stopped. S-T-O-P-P-E-D stopped. Stopped at my feet. Stopped at my feet. Watermelon gulo guriye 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 amar paer kache. Tarpor ki holo? তাহলে চলো পরের অংশটার মানেটা আমরা বুঝে নি। I put him in my wagon. আমি তাকে একটা ওয়াগনে ঢুকিয়েছিলাম। তোমরা জানো তো রেল মালগাড়িতে যে বড় কামরাটাতে মালপত্র বয়ে নিয়ে যাওয়া হয় তাকে বলে ওয়াগন। হ্যাঁ, তাহলে I put him in my wagon. I put him in my wagon. আমি তাকে ওয়াগনে ঢোকালাম and took him home. আমি তাকে বাড়ি নিয়ে গিয়েছিলাম। I hoped he liked it. I hoped he liked it. আমি বিশ্বাস করেছিলাম যে এটা সে ভালোবেসেছিল, এটা সে পছন্দ করেছিল। And couldn't try to roam. And couldn't try to roam. অর্থাৎ এদিক ওদিক ছোটাছুটি করতে সে আর পছন্দ করবে না, এটা আমি বিশ্বাস করেছিলাম। ঠিক আছে, তাহলে চলো এরপর বানানটা। P-U-T, put. P-U-T, put. H-I-M, him. Him, him, him. W-A-G-O-N, wagon. W-A-G-O-N, wagon. And took him home. H-O-M-E, home. T-O-O-K, took. T-O-O-K, took. Hoped. H-O-P-E-D, hoped. H-O-P-E-D, hoped. And liked. L-I-K-E-D, liked. L-I-K-E-D, liked. L-I-K-E, like. E-D, liked. Wouldn't, wouldn't. W-O-U-L-D, would. W-O-U-L-D, would. N-T, wouldn't, wouldn't. Would not, wouldn't. Try, T-R-Y, try to roam. R-O-A-M, roam. R-O-A-M, roam. Watermelon, watermelon rolling down the street. Watermelon, watermelon stopped at my feet. Follow? Watermelon, watermelon rolling down the street. Watermelon, watermelon stopped at my feet. I put him in my wagon and took him home. I hoped he liked it. And couldn't try to roam, and couldn't try to roam, and couldn't try to roam, roam. তাহলে বন্ধুরা, আশা করি ভালো লেগেছে তোমাদের। এইভাবে আমরা সমস্ত ইংরেজি ছড়াগুলো গানের সুরে পড়ব, শব্দগুলো জটিল জটিল শব্দগুলোর বা উচ্চারণগুলো ভেঙে ভেঙে পড়ব এবং সুন্দরভাবে আমরা ইংরেজি শিখে যাব। তাহলে দেখা হবে আমাদের ইংরেজি ছড়া গানের পরের ক্লাসে। তাহলে এবার তোমরা সুন্দর করে এই গানটা বারবার গাও আর সুন্দর হাতের লেখায় লিখে ফেলো, দিয়ে আমাদের দেখিয়ে দাও। তাহলে দেখা হচ্ছে পরের ক্লাসে। খুব ভালো থাকবে সবাই, টাটা। আশা করি ভালো লেগেছে। এভাবে আমরা মজা করে সব শিখে যাব। তো চলো এরপর আমরা চলে যাই প্রথম শ্রেণী তোমাদের ক্লাসে। প্রথম শ্রেণী সুচেতা দিদুমনি আজকে তোমাদের স্বরচিহ্ন গুলো চেনাবেন। চলো আজকে তার এই স্বরচিহ্ন চেনানোর প্রথম ক্লাস। সকল ছাত্রছাত্রীকে আমাদের এই বাংলা ক্লাসে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে আমরা ক্লাস ওয়ান বা প্রথম শ্রেণীর আমার বই থেকে পড়াশোনা করব। আমরা কি করব আজকে? আজকে আমরা শিখব কার চিহ্ন, কার বা স্বরচিহ্ন। তো এগুলো কি? দেখো,
আ হ্রস্ব ই দীর্ঘ ই এগুলো তো তোমরা পড়েছো তাই না? এগুলোকে কি বলে? এগুলো হচ্ছে স্বর বর্ণ। তো এগুলো যেমন অ আ হ্রস্ব ই দীর্ঘ ই দীর্ঘ উ হ্রস্ব উ এগুলো রি এ ঐ ও ঔ এগুলো হলো স্বরবর্ণ, এতগুলো আছে। তো এইগুলো যখন আমরা অন্য অক্ষরের সঙ্গে লাগাবো তখন আমাদের এই চিহ্নগুলো ব্যবহার করতে হবে। এই যে দেখতে পাচ্ছ এই চিহ্নগুলো ব্যবহার করতে হবে। যেমন আ থেকে তৈরি হয় আকার, কি তৈরি হয়? আকার। ই থেকে তৈরি হয় ইকার, হ্রস্ব ই কার। তাহলে হ্রস্ব ই থেকে দেখতে পাচ্ছ তৈরি হয় হ্রস্ব ইকার। দীর্ঘ ই থেকে দীর্ঘ ইকার। হ্রস্ব উ থেকে তৈরি হয় উকার, উকার। আর দীর্ঘ উ থেকেও উকার। রি, রি এইরকম চিহ্ন তৈরি হয় রি কার, রি কার। এ থেকে এ কার, ওই থেকে ওই কার। এই যে এটা, এটাকে বলে ওই কার। ও, ও, ও থেকে তৈরি হয় ঔ কার এইটা। আর ঔ থেকে তৈরি হয় এটা হচ্ছে ঔ, ওর থেকে আমরা পাই ঔ কার, এইটা হলো ঔ কার। এইগুলো কি করে লিখব চলো দেখে নিই কি করে লিখতে হবে। আমরা চিহ্নগুলো আগে শিখব, আমাদের লেখার সুবিধার জন্য এগুলো দরকার। তো আগে চলো আমরা আমাদের স্বরবর্ণগুলো আরেকবার পড়ে নিই। আমার সঙ্গে বলো, অ আ হ্রস্ব ই দীর্ঘ ই হ্রস্ব উ দীর্ঘ উ, রি এ ঐ ও, আর শেষে আছে ঔ, ঔ। তাহলে দেখো আমরা যখন অ বলি অ অ মুখটা কেমন হচ্ছে, মুখ ঠোঁটটা অ গোল হচ্ছে। আ যখন বলি আ একটা টেনে আওয়াজ আসছে আ, তো এই আটা থেকে তৈরি হয় আকার, এই রকম দেখতে। কেমন দেখতে? এরকম একটা টান, সোজা টান, আর একটা ছোট্ট বাঁকা, এটাকে বলে আকার চিহ্ন। আয়ের, আয়ের জন্য তৈরি হয় আকার। যখনই কোথাও আ এরকম টান আসবে আ, তখন আমরা এই চিহ্নটা ব্যবহার করব। অ এর কোনো চিহ্ন নেই, শুধু অটা অই থাকে। হ্রস্ব ই, ই, ই কোথাও শব্দ হলেই বুঝতে হবে ওখানে এই চিহ্নটা দিতে হবে, হ্রস্ব ই কার, হ্রস্ব ই কার। তাহলে হ্রস্ব ই থেকে তৈরি হয় হ্রস্ব ই কার চিহ্ন। দীর্ঘ ই, দীর্ঘ ই এইরকম, দীর্ঘ ই কার, দীর্ঘ ই থেকে দীর্ঘ ই কার তৈরি হলো। কেমন? একটা দাগ নিচের দিকে, লম্বা দাগ, আর উপরে এইরকম। এরপর হ্রস্ব উ, উ, তোমরা যখন উ বলবে মুখটা ঠোঁটটা কেমন হচ্ছে, বেরিয়ে এসে গোল হচ্ছে, ঠোঁটটা যেন একটু উঁচু হয়ে গোল হচ্ছে, উ। তো উ হবে এই রকম উ চিহ্ন, উ কার, উ কার, হ্রস্ব উ কার। দীর্ঘ উকার কেমন? দীর্ঘ উকার এই এরকম ছোট্ট গোল নিচের দিকে নামবে, দীর্ঘ উ কার। রি, রি এই, রি আমার সঙ্গে উচ্চারণ করো, রি, রি এই রকম। এবারে এ, এ, এ শুধু এই রকম একটা গোল করলে, বাঁকা গোল করলে হয়ে গেল এ কার, এ কার। এবারে আসবো ওইতে, ওই, ওই কার, ওই। আমাকে ওই এর জন্য
ए एर ए कार्डटा निते हबे ए कार्डटा ए कार्ड लिखे ए जे एर पेछने लेजटा आछे एई रकम एकटा लेज लागिए दिते हबे ओई कार्ड एर परे ओ ओ ओ एर जन्य आमार दुटो जिनिस लागे एकटा होच्छे एई ए कार्डेर बाका गोलटा আর আকার এই দুটো জিনিস হলে হয় ও কার ও কার ও থেকে তৈরি হলো ও কার এবারে চলো শেষ হচ্ছে ও ও এই ওটা থেকে তৈরি হয় ও কার কেমন ও কার ও কার লিখতে গেলে এইটা লাগবে এই আকারটা লাগবে আর লাগবে একটা লেজ এই ও এর যেমন লেজ আছে তেমন এই মাথায় একটা লেজ লাগবে এই হলো ও কার আজকের আমাদের প্রথম চিহ্ন আকার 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 আচ্ছা তোমাকে যদি এইটা দিই বলি দ আছে আমার কাছে তোমাকে বলতে হবে দা দা তো দ দিয়ে কি করে দাদা তৈরি হয় দ দিয়ে কি দাদা বানানো যাবে হ্যাঁ বানানো যাবে এটা কিন্তু ম্যাজিক কার্ড দুটো দ দিলাম তাতেও কি দাদা হবে দ দ এটা দিয়ে কি করে দাদা বানাবো এটা যে ম্যাজিক কার্ড দেখো দা দা দাদা দয়ে আকারে দা দয়ে আকারে দা দাদা তো দেখো আমাদের দা বানানোর জন্য এই আকারটা লাগবে যখনই আমরা আ এইটা চাইব দা আ আসছে না শেষে আ চিহ্ন আয়ের মতো শব্দ আ তো তার জন্য আমাকে এই আকার আনতে হবে আকার দিলাম বলেই তো দটা দা হয়ে গেল দাদা তাহলে দেখো আমরা এখান থেকে শুরু করব আমাদের বইয়ের পড়া থেকে মা ময়ে আকার দিলে হয়ে গেল মা ময়ে আকারে মা তারপরে বয়ে আকারে বা বয়ে আকারে বা নয়ে আকারে না নয়ে আকারে না তারপরে দয়ে আকার দা দয়ে আকার দা কয়ে আকার কা কয়ে আকার কা চা দেখো প্রত্যেকটা জায়গাতে আকার দেওয়া মাত্র আ আ একটা শব্দ হবে তো যখনই আমরা আ পাবো আমাদেরকে কি করতে হবে আকার লাগবেই আকার দিতে হবে তো এই আকারগুলো আমরা কি করে দেব লিখব কেমন করে চলো তোমাদের লেখাটাও দেখিয়ে দিচ্ছি লিখতে হবে এইভাবে আমরা আকার শিখছি তাই না আকার শিখছি তাহলে ক তার সঙ্গে আকার কা আর একটা কি হবে খ খ তার সঙ্গে আকার খা গ তার সঙ্গে আকার গা গ আকার গা গা ঘা ঘয়ে আকার ঘা চয়ে আকার চা চা আর কি হয় বর্গীয় জ লিখছি জয়ে আকারে যা যা জয়ে আকারে যা দেখো আমি প্রত্যেকবার কিন্তু আ উচ্চারণ করছি তোমাদেরকেও বলতে হবে আ পয়ে আকার পা ময়ে আকার মা ঠ ঠয়ে আকার ঠা তাহলে দেখতে পাচ্ছ এইরকমভাবে আকারগুলো প্রত্যেকটা অক্ষরের সাথে সাথে লিখতে হবে প্রত্যেকটা অক্ষরের এই পাশে ডান পাশে লিখতে হবে এইভাবে
आकार চিহ্নটা বসে দেব যেই আকার চিহ্ন বসে গেল আমরা কি হয় আমরা কি পেয়ে গেলাম শব্দটা যা কা খা পা মা এই রকম আগে ছিল ক কিন্তু ক সঙ্গে আকার চলে এলো কা কা হয়ে গেল কা আবার চলো আমরা এই শব্দগুলো পড়ে নেই শব্দ মানে তোমরা জানো তো কি শব্দ মানে এমন জিনিস যেগুলোকে বললে একটা মানে পাওয়া যাবে যেমন মামা মামা মানে মামার তো একটা মানে আছে তাই না মায়ের যে ভাই তাকে আমরা মামা বলি বাবা নানা নানা মানে হিন্দিতে নানাকে বলে নানা বলে বাংলায় বলে দাদু ঠিক আছে নানা কিংবা নানা মানে অনেক রকমের জিনিস থাকলেও বলি নানা দাদা কাকা চাচা দেখো এগুলো সব মানে আছে তাই এগুলো শব্দ এবারে আমরা এই ছবি আছে অক্ষর আছে শব্দ আছে এগুলোও করব আর এর সঙ্গে খেলবো একটা মজার খেলা চলো দেখে নিই কি কি আছে একটা কাকের ছবি কাক তো কাক আমরা কিভাবে বলবো কয়ে আকার ক কাক কয়ে আকার ক দেখো আকারটা এসেছে তাই কা ক কাক কা ক কাক যদি আকারটা না থাকতো ধরো এখানে আকারটা নেই তাহলে কি কা উচ্চারণ করতাম করতাম না কক হতো ক ক কক তাহলে আমাকে কাক লেখার জন্য কয়ে আকার দিতে হবে কা ক কাক এবারে দেখো বালার ছবি আছে হাতে আমরা পড়ি বালা সেই বালা তাহলে বা আমাকে বা লেখার জন্য একটা ব আর একটা আকার দিতে হবে ব লাগবে বালা বলছে ব লাগবে ব আর বা কিসে হবে আকার দিতে হবে তাহলে বা হবে তাহলে দেখো বা লা লয় আকারে লা বালা তাহলে বা লা বালা খয়ে আকার ম খাম খয়ে আকার আর ম খা ম খাম তয়ে আকারে তা ল তাল তাল এবারে জানো আমরা কি খেলাটা খেলবো আমাদের মিশাতে হবে শব্দ মিশাতে হবে কি করে দেখো একটা শব্দ কাক একটা শব্দ বালা কে কত তাড়াতাড়ি শব্দ মিশাতে পারে দেখি দেখো কা ক এখান থেকে একটা অক্ষর নিব আর এখান থেকে একটা অক্ষর নিব যেমন ধরো কা আমি যদি বলি আমি নেব কা ঠিক আছে আগে নিলাম কা আর একটা নিলাম বা আর একটা নেব বা তো কা আর বা কাবা কাবা মানে কি কাবার মানে কি কিছু হয় তাহলে কিছুই হয় না দেখো কাবা কাবার মানে কি হয় কিছু না এর তো কোনো মানেই হয় না তাহলে বা নেওয়া যাবে না কায়ের পাশে তো চলো বাটা সরিয়ে দিই দেখি আর কিছু হয় নাকি কাটাকে সরিয়ে শুধু যদি ক লিখি কি হয় দেখি একবার এই বক্সটায় ধরো আমি ক নিলাম ক লয়ে আকার ক লয়ে আকার কলা দেখো কলা পেয়ে গেছি তাহলে আমরা কলাটা লিখতে পারি এটা থেকে এটা দুটোকে নিয়ে কলা আমরা তৈরি করতে পারলাম তাহলে এখান থেকে নিলাম লা আর এখান থেকে নিলাম ক তো এইভাবে আমরা এমন এমন অক্ষর নিব যেগুলো থেকে একটা মানে তৈরি হয় একটা সুন্দর মানেযুক্ত শব্দ তৈরি হবে তাহলে এখানে তোমরা লিখবে ক লা আমি পেন্সিলে লিখছি তোমরাও পেন্সিলে লিখবে ক লা কলা কলা এরপরেরটা দেখে নিই কি আছে খাম তো এখান থেকে কি নেওয়া যেতে পারে আমরা যদি প্রথমটা নিই খা খা নিয়ে কি হয় দেখি খা নিয়ে কি হতে পারে দেখি একবার খা নিলাম আর নিলাম
तय आकार नीले की है ताओ देखे नी खय आकार तय आकार खाता बाह एक शब्द पे गे एक्सेलेंट खूब भालो देखो खाता पे गे एखान खा निल निल खाता तुम्हारे एखे लिखते हैं ये खाटा एखने और ताटा एखने खाता एर पर जामार छवि जामा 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 मय आकार मा लय आकार ला माला क ला कला क ला कला था ला थाला थय आकारे था लय आकारे ला थाला एखान एक अक्षर निये एखान एक अक्षर निये नतून एक शब्द तैरी हबे ताहले कि होते पारे जदि एखान जा नी और एखान मा नी आबार जामा तैरी हबे चलो आमरा परेरटा नी मा नी मा और एखान मा निलाम कि हबे मामा हये गेल मामा एखान एक शब्द ये शब्दटा थे एक अक्षर निब ये शब्दटा थे एक अक्षर निब कि होते पारे धरो एइटा निलाम क थय आकार था कथा कथा आबार जदि आमरा ला लिखतम ताहलेओ किन्तु होतो कला कला ताहले नाना रकम भावे शब्द तैरी करा जाए पा ना पाना टय आकारे टा कय आकारे का टाका जय आकारे जा लय आकारे ला जाला नय आकार क नाक नय आकारे ना क नाक नाक ताहले एखान थेकेओ एकटा निते पारि अक्षर जेमन पा पा जदि नी कि हय देखि पा निये पा पा निये देखि पा कोथाय पा निलाम आर कि नेब एखान थेके टा निते पारि पाटा अथवा पाका आमि पाका निच्छि का निच्छि पाका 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 ताहले पाका माने फल पाके नाना रकम जिनिस पाके तो पाकाटा होलो एटा पा पय आकारे पा कय आकारे का पाका हये गेलो एखान थेके एकटा तोमरा निजेरा निजेदेर मतो शब्द तैरि करबे जेमन होते पारे कि जाना जाना तो चलो आमरा परेरटुकु करे नी का दा कादा कय आकारे का दय आकारे दा कादा लाल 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 पा ट पाट कय आकार पाका खय आकार ल खाल खय आकार ल खाल गा न गान जा बर्गीय जय आकार नय आकार लय आकार ताहले जा ना ला जा ना ला जाना ला बा दा म बादाम बा दा म बादाम देखछो एइभावे आमरा आकार दिए एतगुलो शब्द शिखते पारलाम आमरा तो शब्दगुलो जानी किन्तु किभावे लिखते हय आजके सेटाओ आमरा शिखे তাহলে আশা করি বন্ধুরা ভালো লেগেছে এভাবে আমরা মজা করে শিখে যাব তো চলো বন্ধুরা এবার আমরা চলে যাই তোমাদের তৃতীয় শ্রেণীর পাতাবাহার বইয়ে একটি দারুণ কবিতা আছে সেটা গানের সুরে করব চলো যাই ক্লাসটায় ছোট্ট বন্ধুরা তোমরা তোমাদের তৃতীয় শ্রেণীর পাতাবাহার বইয়ে নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা এই সুন্দর কবিতাটা বের করে ফেলো পর্যটন এটা আজকে আমরা একটা গানের সুরে করব আমরা তো সব ছড়াই গানের সুরে করি আমি জানি তোমরাও অনেকে কেউ কেউ আমার থেকেও ভালো গানের সুরে করতে পারবে তো চলো আমার সুরটাই শুনে নাও মাথায় মস্ত পাগড়ি এঁটে গজিয়ে দাড়ি গুম্ফো ছেটে কেষ্ট বাবু কোথায় যান
বাদকশান বাদকশান মাথায় মস্ত পাগড়ি এঁটে গজিয়ে দাড়ি গুম্ফ ছেঁটে কেষ্ট বাবু কোথায় যান বাদকশান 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 কুলির মাথায় মাল চাপিয়ে সিংহ সমলম্ফ দিয়ে বিষ্টু বাবু যান কোথায় মুম্বাসায় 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 উড়িয়ে ধুলো মহেশ দাস ধর দুপুরে কোথায় যাস উড়িয়ে ধুলো মহেশ দাস ভর দুপুরে কোথায় যাস হঠাৎ কোথায় চললি রে সান্টা ফে সান্টা ফে সান্টা ফে সান্টা ফে সবাই এখন ছাড়ছে ঘর কেষ্ট বিষ্টু মহেশ্বর সবাই এখন ছাড়ছে ঘর কেষ্ট বিষ্টু মহেশ্বর ব্যাপার দেখে হচ্ছে শখ আমিও হব পর্যটক ব্যাপার দেখে হচ্ছে শখ আমিও হব পর্যটক কিন্তু আমি কোথায় যাই একটি বিনে টঙ্কা নাই কিন্তু আমি কোথায় যাই একটি বিনে টঙ্কা নাই তাই নিয়ে যাই কোথায় আর শ্যামবাজার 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 তাহলে বন্ধুরা এরপর বারবার গানটা করে ফেলো এবং সুন্দর করে বারবার গিয়ে মুখস্থ করে নাও আর সুন্দর লেখা লিখে আমাদের দেখিয়ে দাও তাহলে দেখা হবে আমাদের এই গানের মাধ্যমে বাংলা শেখার পরের ক্লাস ভালো লেগেছে নিশ্চয় এরপর গানটা বারবার গাও বারবার গাও দেখো কখন মুখস্থ হয়ে যাবে এইভাবে কিন্তু আমরা সমস্ত জিনিসগুলো মজা করে শিখব এবার বন্ধুরা চলো আমরা চলে যাই তোমাদের চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর জন্য আয়োজিত হাতে কলমে মজার ছলে গসাগু শেখার আজকের দ্বিতীয় পর্বে আজকে আমরা দুটো যে কোনো সংখ্যার গুণনীয়ক নির্ণয় করতে শিখব তার দুটো পদ্ধতি শিখব এবং সেটা কিন্তু হাতে কলমে শিখব চলো যাই এই ক্লাসটায় ছোট্ট বন্ধুরা খেলতে খেলতে লেখাপড়া পড়তে পড়তে খেলার আজকের আসরে তোমাদের প্রত্যেককে স্বাগত আজ আমরা খেলার ছলে অঙ্ক শিখব অঙ্কটা তো একটা খেলা যদি আমরা ঠিক ঠিকভাবে খেলতে পারি ওই খেলার মাধ্যমে আমরা কিন্তু অঙ্ক শিখে যেতে পারি দারুণ দারুণ জটিল জটিল অঙ্ক শিখতে পারি যেগুলো সবার খুব ভয় লাগে সেগুলো আমরা অনায়াসে শিখতে পারি তো তোমাদের সেই পদ্ধতিমালার কথাই কিন্তু তোমাদের বইয়ে আছে তো এই অঙ্ক ক্লাসে আজকে আমরা যে যে বিষয়গুলো জানবো তার আগে বলে দিয়ে আমরা শিখতে শুরু করেছি কি গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক আমাদের নির্ণয় করতে হবে গসাগু নির্ণয় করতে হবে কিন্তু গসাগু নির্ণয় করতে গেলে যে যে বিষয়গুলো জানা দরকার কোনো সংখ্যার গুণনীয়ক সেটা আমরা বের করতে শিখতে হবে আমাদের তো সেইটা আমরা শুরু করেছি তাহলে আজকে আমাদের দ্বিতীয় পর্বে আজকে আমরা দুটো পদ্ধতিতে কোনো সংখ্যার উৎপাদক বা কোনো নিয়োগগুলো বের করতে শিখব তার জন্য আমাদের কিছু দরকার বোতাম তোমরা চলো ঝটপট বোতাম নিয়ে বের করে ফেলো তো তোমাদের বলে রাখি আবার যারা যারা দেখছো তোমরা আমরা এই পদ্ধতিমালাটা প্রয়োগ করে দেখাচ্ছি তোমাদের তোমাদের যারা চতুর্থ শ্রেণীতে আছো চতুর্থ শ্রেণীর আমার গণিত বইয়ের বের করে ফেলো তোমরা 168 পাতা সেখানে খুব সুন্দর মজা করে আমাদের গুণনীয়ক শেখার কথা বলা আছে আর তোমরা যারা পঞ্চম শ্রেণীতে পড়ো তোমরাও তোমাদের বইয়ে এই দেখো এই অংশটা থেকে আমরা পড়াচ্ছি তোমাদের তোমরা বের করে নিতে পারো এই দেখো 48 পাতা 48 পাতায় এখানে সবথেকে বেশি কতজনের মধ্যে সমান ভাগে ভাগ করতে পারি তো এই অংশটা তাহলে আমরা কয়েকটা পর্বে বুঝে যাব যে গসাগু ব্যাপারটা কি হ্যাঁ হাতে কলমে বুঝবো তাহলে চলো তোমরা এক কাজ করো মায়ের সেলাই বাক্সে দেখো অনেকগুলো বোতাম আছে আমরা এখান থেকে 20 বোতাম নিয়েছি তো এবার আমরা সেগুলোকে আয়তক্ষেত্রাকারে সাজাবো তাহলে চলো আমরা এরপর তোমাদের বইয়ে যে পদ্ধতিটা দেওয়া আছে সেটা আমরা করে তোমাদের দেখাচ্ছি আমি 20 বোতাম নিয়েছি এই বোতামটাকে আয়তাকারে সাজিয়ে আয়তক্ষেত্রাকারে সাজিয়ে আমি কত রকমভাবে সাজাতে পারি কত রকমভাবে আমি আয়তক্ষেত্র বানাতে পারি সেইটা বুঝে নেব তাহলে আমি প্রথমেই দেখতে পাচ্ছি দেখো 20 আমি একটা একটা করে সাজিয়ে রেখেছি তাহলে আমি লিখতে পারি কি 20 সমান
তোমরা আমার সাথে লেখো এক গণিত কটা, এদিকে একটা আর এদিকে কুড়িটা, তাহলে এক গণিত কুড়ি, তাহলে একটা আমি পেয়ে গেলাম। আচ্ছা এবার আমি দুইয়ের দল কটা দুই দুই করে এদিকে সাজাই, তাহলে দেখো দুই করে সাজাচ্ছি, এই আমি দুই করে সাজাচ্ছি, নিয়ে নিলাম, তাহলে দেখতে পাচ্ছি এই আয়তকারে সাজাবো, ঠিক আয়তক্ষেত্রাকারে সাজাতে হবে তোমাকে। তার মানে দেখতে পাচ্ছো অঙ্কটা কিন্তু আসলে খেলা, যদি আমরা ঠিক ঠিক করে খেলে খেলে করতে পারি কত কি শিখে যাব অঙ্ক খেল অঙ্ক খেলার মাধ্যমে। তাহলে দেখো এখানে আমরা কি দেখতে পাচ্ছি, এদিকে দুই এদিকে দশ, তাহলে দুই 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 করে কটা আছে বন্ধুরা বলো, দুই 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 করে মোট আছে আমার দশটা, তাহলে আমরা এটাকে লিখব কুড়ি সমান দুই গুণিত দশ, ঠিক আছে। এবার চলো আমরা তিনের তিন দিয়ে করি, এগুলো তিন তিন করে করি, এই যে এই এই দিকের বাহুটা আমরা তিনটে করি, তিন একক করি, এই দেখো তিন তিন তিন, এই রে এই আয়তক্ষেত্রটা ঠিক ঠিক হলো না, দেখো এখানটা আরেকটার দরকার ছিল তাই না, হ্যাঁ, তার মানে তিন এককে তিন, তিন দুয়ে ছয়, তিন তিনে নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠেরো, আর এই দুটো কুড়ি, তার মানে এখানে একটা যদি থাকতো তাহলে আমার হয়ে যেত, কিন্তু তখন তোমার একুশটা লাগবে, তাহলে হলো না, তাহলে তিন দিয়ে গেল না, তাহলে আমরা কুড়ি সমান তিন দিয়ে লিখতে পাচ্ছি না, তাহলে চার, চলো আমরা চারের বানাই, এই দেখো এখানে চার দিলাম, এখানে চার দিলাম, চার দুই আট, চার তিনে বারো, চার চারে ষোলো, চার পাঁচে কুড়ি, তাহলে দেখো এটা একটা সুন্দর আয়তক্ষেত্র হয়ে গেছে, তাহলে আয়তক্ষেত্র দিয়ে কিন্তু আমরা করে নিচ্ছি আমাদের দ্বিতীয় পদ্ধতি, তাহলে কুড়ি সমান চার গণিত এক দুই তিন চার পাঁচ, পাঁচটা, তার মানে চার গণিত পাঁচ। আচ্ছা এবার দেখা কি পাঁচ গণিত হয় নাকি, তাহলে পাঁচ গণিত পাঁচ এককে পাঁচ, পাঁচ দুয়ে দশ, পাঁচ তিনে পনেরো, হ্যাঁ এই দেখো পাঁচ চারে কুড়ি, তার মানে দেখো এই আয়তক্ষেত্রটার একটা মজা দেখো, এটাকে তুমি পাঁচ গণিত চার বলতে পারো, পাঁচ গণিত চার, এদিকে পাঁচটা আছে, পাঁচ একে পাঁচ, পাঁচ দুয়ে দশ, পাঁচ তিনে পনেরো, পাঁচ চারে কুড়ি, কিন্তু এটাকে যদি আমরা ঘুরিয়ে দিই তাহলে এটাই আমার হয়ে যাবে চার গণিত পাঁচ, ঠিক আছে। তাহলে দেখতে পাচ্ছ যে গুণিত চিহ্নেই দেখো এখানে আমরা সুন্দর দেখতে পাচ্ছি কুড়ি সমান পাঁচ গণিত চার লিখতে পারি। তাহলে এবার খেয়াল করে দেখো গুণিত চিহ্নের এই সংখ্যাগুলো পরস্পর অদল বদল করতে পারে, অর্থাৎ এদিকে চার এদিকে পাঁচ, আবার এদিকে পাঁচ এদিকে চার, দুটোতেই কিন্তু সংখ্যাটার মানটা এক, অর্থাৎ দুটোই কুড়ি, তাহলে এটা আমরা দেখে গেলাম। তাহলে এবার দেখা যাক ছয়ের দল করতে পারি কিনা, চলো আমি তাহলে এদিকে সাজাই, এরপর আমাকে দেখতে হবে ছয়ের দল করতে পারি কিনা, তাহলে আমি একটা নিলাম ছয় ছয় ছয়, ছয় দুগুণে বারো, ছয় তিনে আঠেরো, ছয় একে ছয়, ছয় দুগুণে বারো, ছয় তিনে আঠেরো, কিন্তু আমার দুটো পড়ে আছে তাহলে ছয়ের দল হলো না। এবার সাতের দল হয় কিনা দেখি, সাত দুগুণে চোদ্দো, না এটা দিয়েও আমি আয়তক্ষেত্র বানাতে পারলাম না। আটের দল, না আট দুগুণে ষোলো, সতেরো আঠেরো উনিশ কুড়ি পরে রইলো, হলো না। নয়ের দল, তাহলে নয়ের দল, না তাও হলো না। এবার দশের দল, তাহলে দশের দল হয়ে গেছে আমার, তাহলে আমি লিখছি কুড়ি সমান দশের কটা দল, একটা দশ দুটো দশ, তাহলে দশের দুটো দল, তাহলে দশ গুণিত দুই। এবারে আমরা আর দেখো কিছুতেই কোনো করতে পারবো না, এরপরে আমার একটিই হয়ে যাবে, সেটা কি কুড়ি সমান কুড়ির একটা দল, তাহলে আমি আর আয়তক্ষেত্র বানাতে পারবো। এই দেখো এইভাবে যদি আমি সাজাই, আমি যেহেতু তোমরা দেখতে পাবে না, এইভাবে আমি সাজিয়ে দিচ্ছি আগের মতো, ঠিক আগের জায়গায় আমরা চলে এলাম, কুড়ি সমান কুড়ি গণিত, এই দেখো কুড়ি সমান কুড়ির একটা দল, ঠিক আছে কুড়ির একটা দল, তাহলে আয়তক্ষেত্র আমরা বানাতে পারলাম, তাহলে আমরা লিখতে পারি কুড়ি সমান কুড়ি গণিত এক। তাহলে এখান থেকে আমরা কি কি পেয়ে গেলাম, তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি, তোমরা আমার সাথে লেখো কুড়ি এর গুণনীয়ক,
গুণনীয়ক বা উৎপাদক। উৎপাদক কে কে আমরা লিখতে পারি? কুড়িয়ের গুণনীয়ক বা উৎপাদক গুলো হলো এক, দুই, এই যে এক, দুই, চার, পাঁচ, দশ আর কুড়ি, ব্যাস হয়ে গেল। তাহলে এগুলো হচ্ছে কুড়িয়ের উৎপাদক। তাহলে তোমরা বুঝতে পারলে যে আমরা এইভাবে কিন্তু গুণনীয়ক বা উৎপাদক বের করতে পারি। তো চলো বন্ধুরা, এরপর তোমাদের বইয়ে যে জিনিসটা আছে আমরা একবার দেখে নিই। তাহলে এরপর দেখো, এবার দেখো এখানে কি বলছে, বলছে আমার কাছে আটটা লাল টিপ, পনেরোটা আকাশি টিপ, নটা সবুজ টিপ আছে, নিচে ছকে আলাদা আলাদা করে বসিয়ে আমরা আয়তক্ষেত্রাকারে সাজাই। তাহলে দেখো লাল টিপ বলছে আমার আছে কটা, লাল টিপ আছে আটটা। তাহলে দেখো আটটা টিপকে আমরা একটার দল করেছি, এক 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 করে সাজিয়েছি। আমরা বলেছি না সবগুলোকে আমাকে আয়তকারে সাজাতে হবে, তাহলে আটটা টিপকে আমরা সাজালে লিখতে পারি এক এক গণিত আট। এবার চলো আমরা দুই করি দেখি, দুই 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 দুই, হ্যাঁ দুটো করে আমরা আয়তকার করতে পারছি। দেখো একদম আয়তকার হয়ে গেছে, অর্থাৎ এদিক আর এদিক সমান, এদিক এদিক সমান, আর এগুলো তো 90 ডিগ্রি, হ্যাঁ সেগুলো আমরা আস্তে আস্তে বুঝবো। হ্যাঁ দূর থেকে কিন্তু আয়তকারই লাগছে। তো তাহলে দুই গণিত চার, এবারে তিনের হবে কি, তিন, তিন হলো না, চার দেখি। চারের তো হয়ে গেছে, তাহলে আগে তো আমরা চার গণিত এটাকে করেছি, দুই গণিত চার, আবার এখানে আমরা চার গণিত দুইও লিখতে পারি। তাহলে এটা আমরা পেয়ে গেলাম, দুই এবং চার রয়েছে। আর আমরা কি পাঁচ, পাঁচ হতে পারে না, পাঁচ হতে পারে না, ছয় হতে পারে না, সাত হতে পারে না, আটও হতে পারে। তাহলে এখান থেকে আমরা কি বুঝে গেলাম, যে আটের গুণনীয়কগুলো হচ্ছে এক, দুই, চার এবং আট। ঠিক আছে, তাহলে এইভাবে তোমরা কিন্তু বাকিগুলো এই আয়তক্ষেত্র এই যে টিপ দিয়ে কিন্তু এগুলো করবে। তাহলে বন্ধুরা আমরা দুটো জিনিস শিখে গেলাম, দুভাবে বের করতে শিখে গেলাম। ঠিক আছে, এরপর দেখো এখানে তোমাদের একটা ছক আছে, সেটা নিয়ে আমরা কখনো দেখবো, এরপর আমরা চলে যাচ্ছি। তাহলে বন্ধুরা বলো তো, যদি এরপর তোমাকে আমি প্রশ্ন করি যে ছটা পেন্সিল তুমি কত কত জনের মধ্যে ভাগ করতে পারবে, তোমাকে যদি আমি প্রশ্ন করি ছটা পেন্সিল তুমি কত কত জনকে দিতে পারবে বলো? ছটা পেন্সিল তুমি একজনকে দিতে পারবে ছটা, তুমি দুজনকে দিতে পারবে, তুমি তিনজনকে দিতে পারবে, তুমি ছজনকে দিতে পারবে, কিন্তু তুমি কোনোভাবেই চারজনকে সমানভাবে দিতে পারবে না। ঠিক আছে, তাহলে এই থেকে আমরা বুঝে গেলাম যে গুণনীয়কটা আমরা কিভাবে বের করব। তাহলে আটের গুণনীয়কগুলো আমরা সমস্ত শিখে গেলাম, এরপর চলো তোমাদের দেখাবো গুণনীয়কের গাছ কিভাবে বের করতে হয়। উৎপাদকের গাছ বের করতে আজকে আমরা শিখব। তাহলে চলো আমরা এরপর চলে যাই গুণনীয়ক নির্ণয় করা। দুটো পদ্ধতি আমরা জেনে নিলাম, একটা হচ্ছে আমরা দল করে করে করতে পারি, একটা হচ্ছে আমরা আয়তক্ষেত্র বানিয়ে বানিয়ে করতে পারি। এবারে আমাদের শেষ পদ্ধতি, সেটা হচ্ছে উৎপাদকের গাছ বানাতে শিখি। চলো তাহলে, চলো বন্ধুরা এরপর আমরা বারোয়ের উৎপাদকের গাছ নির্ণয় করতে শিখি। ঠিক আছে, উৎপাদকের গাছ, একটা গাছ সেটা আবার উৎপাদকের গাছ, দারুণ মজার। তার ডালপালা আছে, সেখান থেকে সেই ডালপালাগুলোতে আমরা দেখতে পাবো, যে সেই ডালপালাগুলোতে আমরা তার যে উৎপাদকগুলোকে আমরা দেখতে পাবো। তাহলে চলো আমরা শুরু করি। প্রথমে তাহলে তোমরা খাতা পেন নিয়ে বসে পড়েছো নিশ্চয়ই, এবং নিশ্চয় আমার সাথে লিখছো। তাহলে আমরা বারোটা কাঁকর বা বারোটা তোমার বোতাম নিতে পারো, তাহলে বারোটা বোতাম নিয়েছি। আচ্ছা, এবারে আমরা বারোকে আমরা জানি কি, বারো সমান আমরা কি জানি, যে আমরা বারো জানি এক গুণিত বারো, মানে একের বারোটা দল।
আমরা তার মানে এইটা এইটা থেকে আমরা কি বোঝাচ্ছি যে এইটা আমি পাচ্ছি এক গুণিত বারো এইটা থেকে আমি পাচ্ছি ঠিক আছে এরপর দেখো মজাটা আমরা এই যে বারোটা নিয়েছি এটাকে আমরা দু জায়গায় ভাগ করতে পারি কিনা দেখি তাহলে এই দিলাম দুই এককে দুই দুই দুইয়ে চার দুই তিনে ছয় দুই চারে আট দুই পাঁচে দশ দুই ছয় বারো তাহলে আমি দেখতে পাচ্ছি হয়ে গেছে বারো ছটা করে তাহলে আমি বারোকে লিখ দুই এটা গোল দেব কারণ দুই হচ্ছে মৌলিক সংখ্যা দুই ছয় বারো ঠিক আছে আচ্ছা এবার আমি এইগুলো সরিয়ে দেব একটা ছয় সরিয়ে দিলাম এবার এই ছয়টা নিয়ে আমার কাজ ঠিক আছে তাহলে এবারে চলো ছয়কে আমরা দেখি দু জায়গায় করতে পারি কিনা তাহলে দুই এককে দুই দুই দুয়ে চার দুই তিনে ছয় হ্যাঁ আমরা তিনটে করে দল করতে পেরেছি তাহলে দুই তিনে ছয় তাহলে আমরা বারো ছয়কে এবার লিখবো তার মানে দেখো এই জায়গাটা কি করে এলো এই যে দুই ছয় তার মানে এই জায়গাটাতে আমরা বলতে পারি এটা দুই গুণিত ছয় সেই জন্যই এটা এসছে দুই ছয় বারো এই যে দুই ছয় বারো আবার এক বারোই বারো তার মানে এইখানে এইভাবে এইটা গাছ দেখো গাছের মতো হচ্ছে একটা তাহলে এবারে আমরা এটাকে লিখতে পারি ছয়কে আমরা লিখতে পারি যে দুই গুণিত তিন তার মানে এইটা দুই গুণিত তিন সমান ছয় সেখান থেকে আমরা এইটা পেয়ে গেলাম তাহলে দেখো আমরা উৎপাদকের গাছ পেয়ে গেছি উৎপাদকের গাছ তাহলে আবার দেখো ভালো করে উৎপাদকের গাছটা কীভাবে করতে হয় আমরা যে কোনো সংখ্যাকে এক গুণিত সেই সংখ্যাটা লিখতে পারি সেটাকে এবার যদি দুই দিয়ে ভাগ করা যায় তাহলে দুই দেখো আমরা বারোকে দু জায়গায় রাখতে পারছি যে কটা করে হচ্ছে ছটা তাহলে আমি দুই ছয় বারো আবার ছয়কে দুই গুণিত তিন তাহলে এখান থেকে আমি উৎপাদকের গাছে আমি দেখো আমরা কে কে পাচ্ছি এক দুই তিন পেয়েছি দুইকে দুবার পেয়েছি আমরা সেটা লিখছি না আমরা তিন পেয়েছি আমরা এখানে ছয় পেয়েছি আমরা এখানে বারো পেয়েছি তাহলে এই সবগুলো হচ্ছে বারোয়ের উৎপাদক বা গুণনীয়ক তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে যে আমরা উৎপাদকের গাছের সাহায্যে কিভাবে আমরা গুণনীয়ক নির্ণয় করতে পারবো তো চলো আমরা আরও একটা উৎপাদকের গাছের সাহায্যে দশেরটা নির্ণয় করি তাহলে আমরা প্রথমেই দশ নিয়ে নেব তাহলে দেখো চলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ তাহলে চলো তোমরা আমার সাথে দশের উৎপাদকের গাছ নির্ণয় করতে শেখো তাহলে আমরা দশ লিখলাম এই দেখো আমরা দশ লিখলাম ঠিক আছে এবারে আমরা দেখি দশকে দু জায়গায় করতে পারি কি না প্রথমে আমরা দু জায়গা দিয়ে শুরু করব কিন্তু তার আগে আমরা কি জানি দশ সমান লিখে নেব আমরা এক গুণিত দশ এটা কিন্তু আমরা আগে চট করে লিখে নেব তাহলে এটা দিয়ে শুরু করব আমাদের উৎপাদকের গাছ তাহলে আমরা এবারে আমরা দু জায়গায় রাখতে পারছি কিনা দেখি আমরা রেখেছি দুই এককে দুই এবারে আমরা দুই দুয়ে চার দুই তিনে ছয় দুই চারে আট দুই পাঁচে দশ তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে এক দুই তিন চার পাঁচ এখানে এক দুই তিন চার পাঁচ তাহলে আমরা এখানে লিখব দুই গুণিত পাঁচ তাহলে আমরা এখানে দুই পেয়েছি পাঁচ পেয়েছি তার মানে এইটা হচ্ছে আসলে কি দুই গুণিত পাঁচ এইটা আসলে কি এক গুণিত দশ এটার মানে তোমরা যখন এইভাবে ভাঙছো তাহলে এরপর আমরা উৎপাদকের গাছটার মোটামুটি পাঁচটা করে ফেলেছি এবার আমরা পাঁচটা নিয়ে দেখব উমা পাঁচটাকে কি আমরা দু জায়গায় ভাগ করতে পারবো না দু জায়গায় পারবো না তিন জায়গাতেও পারবো না দেখি তিন জায়গায় না এই তো হলো না তিন জায়গায় হচ্ছে না চার জায়গায় তো হবেই না আর পাঁচ জায়গায় তাহলে আমরা পাঁচ তাহলে এই পাঁচটা আমরা বুঝতে পারছি পাঁচটা আমাদের লিখতে হতো এইভাবে তার মানে পাঁচটা আমার হয়ে যাবে গোল তার মানে পাঁচটা হচ্ছে মৌলিক সংখ্যা তাহলে আমরা এখান থেকে পেয়ে যাব দশের গুণনীয়কগুলো এই দেখো তোমাদের বইয়ে লেখা আছে দেখো দশের গুণনীয়কগুলো আমরা এইখানে লিখে দেব এক দুই পাঁচ এবং দশ ঠিক আছে তাহলে তোমরা বুঝতে পারলে যে এখান থেকে আমরা বুঝতে পারলাম দশের গুণনীয়কগুলো হচ্ছে এক আছে দুই সংখ্যাটা আছে
পাঁচ আছে এবং দশ আছে, দশ তো হবেই, ঠিক আছে? তাহলে এই হচ্ছে উৎপাদকের গাছ। তাহলে আমরা আজকে দ্বিতীয় দিনে শিখলাম দুটো পদ্ধতিতে, একটা হচ্ছে আয়তক্ষেত্র বানিয়ে কত রকমভাবে আয়তক্ষেত্র বানাতে পারি আর কত রকমভাবে আমরা সেটার বাহু দিয়ে দিয়ে আমরা বুঝতে পারলাম, আর একটা হচ্ছে উৎপাদকের গাছ দিয়ে বুঝতে পারলাম। তাহলে বন্ধুরা, তাহলে এবার তোমাদের বইয়ে অনেকগুলো উৎপাদকের গাছ করার কথা বলা আছে। আমি তোমাদের একটা এই যে চারের অঙ্কটা একটু করে দেখায়, দেখো যে আমার কাছে ছটি লজেন্স আছে, আমি কতজনকে না ভেঙে সমান ভাগে ভাগ করে দিতে পারি, লজেন্সগুলোকে আমি কতজনকে দিতে পারি সমান ভাগে কিন্তু না ভেঙে, ভাঙা চলবে না। তাহলে আমি ছটা লজেন্স নিচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয়, দেখো ছটা লজেন্স দিয়ে শুরু করব। তাহলে আমি এখানে ছয় লিখব। এবার আমি জানি যে এক গণিত ছয়, এটা তো বটেই, কারণ এটা হচ্ছে এক গণিত ছয়, একে সব সময়তেই আমার দল হবে। এবার আমি দেখি দুজনের মধ্যে দিতে পারি কটা করে, দুজনের মধ্যে এই দেখো, তাহলে আমরা দেখতে পাচ্ছি এই ছয়টাকে আমি লিখতে পারি দুই গণিত তিন, তার মানে এখানে দুই হলো এখানে তিন হলো, তাহলে এটাই আমার এখানে খাতায় লিখবো দুই গণিত তিন। এই যে দুইয়ের দুইয়ের দল, দুইয়ের একটা দল, দুটো দল, এই যে দেখো দুই গণিত তিন, দেখো দুইয়ের তিনটে দল, বা আমরা বলতে পারি তিনের দুটো দল, যেটা খুশি বলতে পারো তুমি, যেটা খুশি বলতে পারো। তাহলে এখান থেকে আমরা পেয়ে গেলাম যে আমরা একজনকে ছটি করে, দুজনকে আমরা তিনটি করে, তিনজনকে দুটি করে, আর ছজনকে একটি করে দিতে পারি। তাহলে আমি এখান থেকে উৎপাদকের গাছটা পেয়ে গেলাম। তাহলে এরপর বন্ধুরা তোমাদের কাজ হচ্ছে এখানে যতগুলো যতগুলো অঙ্ক আছে এগুলো একটু করো, নিজেরা একটু করো, এবং এই দেখো আটচল্লিশটাকে তোমাকে আমি এরপর কতগুলো আরও দিচ্ছি, এই সমস্ত সংখ্যাগুলোর উৎপাদকের গাছ বের করো, এবং নিচে যে সংখ্যাগুলো আটচল্লিশের গুণনীয়ক বা উৎপাদক সেগুলোতে গোল গোল দাগ দাও। তাহলে এইরকমভাবে নিচের যে সংখ্যাগুলো কুড়ির গুণনীয়ক বা উৎপাদক তাতে গোল গোল দাগ দাও। তাহলে এই সমস্ত আর উৎপাদকের গাছ তৈরি করো, দেখো উৎপাদকের গাছ তৈরি করো, আঠেরো বাইশ পঁচিশ সাতাশ এরকম করে এই সংখ্যাগুলোর উৎপাদকের গাছ নির্ণয় করো। তাহলে দেখতে পাচ্ছ তো বন্ধুরা যে অঙ্ক ব্যাপারটা খুব সোজা, খুব সোজা, খুব সোজা, যদি আমরা সেগুলো কি কিছু হাতে কলমে, কিছু উপকরণের সাহায্যে, কিছু কাঠের সাহায্যে, কিছু কার্ডের সাহায্যে করি, এইভাবে যদি আমরা করি আমরা সমস্ত অঙ্ক দারুণভাবে বুঝে যাব, কোনো দিন ভুল হবে না। হ্যাঁ, ছোটোবেলায় জানো তো আমার এই ঘষাগু লসাগু এগুলো কিন্তু আমার মনে রাখতে ভীষণ অসুবিধা হতো, তখন কিন্তু আমি এইভাবে হাতে কলমে করা হয়নি, করার সুযোগ হয়নি, কিন্তু এখন করতে যেয়ে দেখছি এগুলো কত আনন্দের জিনিস। তাহলে তোমরাও করে ফেলো। তাহলে এর পরের দিন তাহলে আমরা ঘষাগুর শেষ পর্বে আমরা দুটো সংখ্যার ঘষাগু নির্ণয় করতে শিখবো এবং তা দিয়ে নানা সমস্যা তৈরি করতে শিখবো। তাহলে আজ আমাদের এখানে কী কী শিখলাম সব শেষে বলে দিই। আজ আমরা শিখলাম তোমাদের দেখো এখানে আমরা এই দেখো তোমাদের বিভিন্নভাবে বোতাম নিয়ে খেলার মাধ্যমে আমরা সাজিয়ে সাজিয়ে কীভাবে আমরা উৎপাদকে নির্ণয় করতে পারি, আয়তক্ষেত্র সাজিয়ে কীভাবে আমরা উৎপাদক বের করতে পারি, এবং আমরা আজকে শিখলাম উৎপাদকের গাছ তৈরি করতে। তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছ তো অঙ্ক ব্যাপারটা খুবই সোজা যদি আমরা হাতে কলমে করি। তাহলে এবার তোমাদের কিছু অঙ্ক দিচ্ছি, সেগুলো একটু করো। তোমাদের বইয়ে এখানে যে উৎপাদকের গাছগুলো করার কথা বলা আছে এখানে অনেকগুলো অঙ্ক দেওয়া আছে, এগুলো তোমরা সুন্দরভাবে করে ফেলো, এবং আমরা এর পরের দিন শেষ পর্বে আমাদের শেষে ঘষাগু নির্ণয় করতে শিখব, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক নির্ণয় করতে শিখব, এবং সেটাই হবে আমাদের এই পর্বের শেষ ক্লাস। তো দেখো এবার আমাদের তোমাদের এই দেখো এখানে তোমাদের পঞ্চম শ্রেণীর বইয়ে এইভাবে কিন্তু এই দেখো পঞ্চম শ্রেণীর বইয়ে তোমরা যদি বের করো পঞ্চাশ পাতা তাহলে এখানেও এই অঙ্কগুলো আছে। হাতে কলমে কাজের মাধ্যমে খুঁজি, এইখানেও কিন্তু অঙ্কগুলো আছে, এগুলো আমরা করব, ঠিক আছে? এই দেখো পঞ্চম শ্রেণীর বন্ধুরা তোমরা কিন্তু এখানেও তোমাদের এই যে উৎপাদকের গাছ বের করার
কথা আছে। তাহলে চলো উৎপাদকের গাছটা তোমরা আগে নির্ণয় করতে শিখে নাও, ভালো করে আরেকবার হাতে কলমে ঝালিয়ে নাও, আর চতুর্থ শ্রেণী তোমরা নতুন করে এগুলো করে ফেলো। আমরা এরপরের দিন গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা গসাগু নির্ণয় করতে শিখব এবং সেটা কিন্তু ছুঁয়ে ছুঁয়ে দেখব। তাহলে অঙ্ককে কিন্তু এইভাবে ছুঁয়ে দেখা যায়, হাতে কলমে করলে মজা করে শেখা যায়। তাহলে দেখা হবে আমাদের অঙ্ক শেখার পরে ক্লাসে। আর তোমাদের যে কাজগুলো দিচ্ছি এগুলো একটু সুন্দর করে করে ফেলো, করে আমাদের দেখাও। তাহলে দেখা হবে আমাদের পরে ক্লাসে। খুব ভালো থাকবে সবাই, টাটা। এবার বন্ধুরা, তোমরা তোমাদের চতুর্থ শ্রেণীর 173 এবং 174 পাতায় যে সমস্যাগুলি আছে সেগুলি সুন্দর করে করো। আবার বলছি, কাঁকরের সাহায্যে, বোতামের সাহায্যে বা তোমার হাতের কাছের কোনো জিনিস দিয়ে এই সমস্যাগুলো নিজেরা সমাধান করো, অর্থাৎ এই সংখ্যাগুলোর উৎপাদকের গাছ নির্ণয় করো। তাহলে বন্ধুরা, আশা করি ভালো লেগেছে। এবার তোমরা যে অঙ্কগুলো দেওয়া হলো সেগুলো করে ফেলো, আর সব কিন্তু হাতে কলমে করবে, কেমন? এরপর তাহলে বন্ধুরা চলো আমরা চলে যাই গল্প দিদার কাছে। গল্প দিদা আজকে গল্পের ছলে আমাদের ব্যাকরণ শেখাবেন। চলো যাই ওনার কাছে, আজকে ওনার এই ব্যাকরণ শেখানো দ্বিতীয় ক্লাস। এই যে ছোট্ট বন্ধুরা, আমি কালকে বিশেষ্য আর ক্রিয়া নিয়ে একটু কথা বলেছি। ক্রিয়ার আবার অনেক রকম সকম আছে জানো তো। ক্রিয়া ভীষণ চালাক। ক্রিয়া বলেছে যে না, আমি যখন দিয়ে বাক্য আরম্ভ হবে তখন আমি একরকম থাকবো, যখন তুমি দিয়ে আরেক রকম হবে তখন একরকম থাকবো, আবার রাম শ্যাম যদু রাজু মধু কারোর নাম দিয়ে যখন থাকবে তখন আমি একরকম থাকবো। সেই জন্যে আমি যাই, যদু যায়, তুমি যাও, বুঝতে পেরেছ? এরমভাবে ক্রিয়াটা কাজ করে, অর্থাৎ আমি তুমি সে যা কথা বলছে সেই হিসেবে যাচ্ছে। এই যে আমি বললাম আমি তুমি সে, ক্রিয়া আমাদের এখানে কাজ করছে। এই আমি তুমি সের কিন্তু একটা পদের বিরাট একটা ভূমিকা আছে জানো তো। তারা কে বলো তো? তারা হচ্ছে বিশেষ্যর বদলে বসে। যদি বললাম বাঘ, বাঘ সুন্দরবনে থাকে, বাঘ এর গায়ে চাকা চাকা দাগ, বাঘ দূর থেকে মানুষকে খেতে ঝাঁপিয়ে পড়ে, বাঘ অমুক করে, বাঘ তমুক করে, তাহলে বারবার বারবার বাঘ কথাটা শুনতে শুনতে আমাদের হয়তো ভালো লাগলো না, সেই জন্যে বাক্য বললো না, আমার আরেকটা জায়গা জিনিস চাই দরকার, নয় আমি কে চাই, নয় তুমি কে চাই, নয় সে কে চাই, নয় আমরা কে চাই, নয় তোমরা কে চাই, নয় তারা কে চাই, এরকম একটা কিছু চাই। তাহলে কি হলো? বাঘ সুন্দরবনে থাকে, বাঘের গায়ে চাকা চাকা দাগ, সে লোক দেখলে ঝাঁপিয়ে পড়ে, বা এরকম হতে পারে। এই যে ব্যক্তির নামের বদলে টেবিল চেয়ার, রাম রবীন্দ্রনাথ গান্ধীজির বদলে আমি তুমি সে, যেগুলি দিয়ে গান্ধীজির চরকা কেটেছিলেন, তার এই চরকা কাটা, এই যে তাঁর দিলাম, তাকে সম্মান করে দিলাম, এইগুলিটাকে আমরা বলছি সর্বনাম। তার মানে আমাদের বিশেষ্যের পরিবর্তে বাক্যকে সুন্দর করে বলতে বা বাক্যকে সুন্দর করে শুনতে যে পথটা বিশেষ্যের মতনই কাজ করে তাকে আমরা বলছি সর্বনাম। ধরো আমরা বললাম কি কি প্রশ্ন লিখতে হবে, মানে এটার পরে কি কি, মানে কয় দীর্ঘি কয় দীর্ঘি, কি কি প্রশ্ন করতে হবে, মানে কোন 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 প্রশ্ন আমরা করব, বা কোন কোন, কেউ কেউ যাবে কি আমার সঙ্গে, কেউ যাবে কি, এই সবই হচ্ছে আমাদের বিশিষ্য পদের পরিবর্তে ব্যবহৃত হচ্ছে বলে সর্বনাম।
দেখো বাক্য বললো সবই তো হলো বিশেষ্য হলো ক্রিয়া হলো এবার এই সর্বনাম হলো কিন্তু সবসময় তো বাক্য এরম হবে না বনে থাকে বাঘ বাঘের গায়ে কালো ডোরা ডোরা দাগ এই যে কালো ডোরা ডোরা দাগ এই যে কালো রংটা বললাম তার মানে একটা ওর বর্ণনা দিচ্ছি ও কেমন দেখতে গোলাপ রং গোলাপ ফুল সুন্দর ওর পাপড়ির রং সাদা এই যে আমরা এক একটা ওকে সৌন্দর্য সুন্দর সুন্দর মেয়েটা চুল বাঁধছে বা সুন্দর মেয়েটা চুকিটকিট খেলছে বা সুন্দর মেয়েগুলি পড়াশোনা করছে এই যে সুন্দর মেয়েগুলির আগে সুন্দর দিলাম বা ভালো দিলাম বা দুষ্টু ছেলেটা মার কথা না শুনে গাছে চড়ে বসল দুষ্টু মেয়েটা গাছে চড়ে বসল দুষ্টু শিয়ালটা বোকা কুমিরকে ঠকালো আমরা পড়েছি না এই বোকা কুমির আর দুষ্টু শিয়াল বা চালাক শিয়াল এই যে একটা বিশেষের দোষ গুণ এইগুলি বোঝাচ্ছে যে শব্দটা দিয়ে তাকে কিন্তু আমাদের না হলে আমরা কুমিরটা কেমন বোকা নাকি বুঝতেই পারবো না কেন বারবার ও শিয়ালের কাছে জব্দ হচ্ছে জেনে কুমিরের তো একটা কিছু দরকার নামের আগে সেই জন্যে এই যে বিশেষ্য বা সর্বনাম পদের গুণ দোষ বা তার ব্যবহার সমস্ত কিছু রং বোঝায় যে শব্দ দিয়ে সেটাকে বলা হয় কি বলা হয় বলো তো বিশেষণ এবার বন্ধুরা তোমাদের পঞ্চম শ্রেণীর পাতাবাহার বইয়ের এই 54, 82 এবং 96 পাতায় যে সমস্যাগুলি আছে প্রশ্নগুলি আছে সেগুলো একটু সুন্দর করে করে ফেলো বিশেষ্য বিশেষণ আলাদা করে লেখো আর ক্রিয়ার নিচে দাগ দাও তোমাদের তো গল্প দিতে আগের দিন ক্রিয়া বুঝিয়েছিলেন ফলে সেটা নিশ্চয়ই মনে আছে আমরা কিন্তু আগের দিনের পড়াটাও মাঝে মাঝে চর্চা করব এই দেখো এখানেও বিশেষ্য বিশেষণ খুঁজে নাও ক্রিয়ার তলায় দাগ দাও আর এই পাতায় দেখো বিশেষ্য বিশেষণ তোমাদের ওই দেখো শব্দ ঝুড়ি থেকে নিয়ে বসাতে হবে একটা বসানো আছে আর আর বাকিগুলো ভেবে ভেবে তোমরা করে ফেলো আবার বলি তোমাদের পাতাবাহার বইয়ে এই প্রশ্নগুলো কিন্তু আছে কি কেমন লাগলো আমার তো ভীষণ ভালো লেগেছে আশা করি তোমাদেরও খুব ভালো লেগেছে তো বন্ধুরা আজ আমাদের সময় শেষ দেখা হচ্ছে আগামীকাল ঠিক এই সময় আমাদের এই ক্লাস তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে আর তোমরা যদি চাও আমাদের এই ক্লাসে অংশ নিতে অবশ্যই নিতে পারো আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারো আমাদের টেলিগ্রাম করতে পারো এই 9474565047 নাম্বারে আমাদের আগের ক্লাস দেখতে চাইলে ইউটিউবে রাধানগর বোর্ড প্রাইমারি স্কুল সার্চ করে পেয়ে যাবে আমাদের আগের সব ক্লাস আমরা কিন্তু অপেক্ষায় রইলাম তোমাদের কেমন লাগলো জানার খুব ভালো থাকবে সবাই আর দেখা হচ্ছে আগামীকাল ঠিক এই সময়ে টাটা।